আসসালামু আলাইকুম। নতুন পিসি বিল্ড নিয়ে টেনশন? না, টেনশন করার একদমই কারণ নেই, কারণ ট্রাস্টেড সলিউশন নিয়ে আসলো ঘরে বসেই অথেন্টিক প্রোডাক্ট দিয়ে বাজারের সেরা মূল্যে নতুন পিসি বিল্ড করার সুবর্ণ সুযোগ। আমাদের ডাইনামিক ওয়েবসাইটের পিসি বিল্ডার ফিচারটি আপনাকে ঘরে বসেই আপনার স্বপ্নের পিসিটি বিল্ড করতে সাহায্য করবে একদম হ্যাসেল ফ্রি ভাবে। আর হ্যাঁ, আপনি কিন্তু আপনার প্রতিটি পিসি বিল্ডের সাথে নিশ্চিত একটি গিফট পাচ্ছেন, যা কিনা আপনার পিসি বিল্ড করার আনন্দকে আরো বহুগুণে বাড়িয়ে। এই চমৎকার ফিচারটি ব্যবহার করতে হলে আমাদের ডাইনামিক ওয়েবসাইট www.trustedsolutionsbd.com এ ভিজিট করুন এবং এই পিসি বিল্ডার ফিচারটি ক্লিক করুন। এবং ক্লিক করার সাথে সাথেই আপনি আপনার স্বপ্নের পিসির প্রতিটি কম্পোনেন্টস ক্যাটাগরি ওয়াইজ সাজানো পাবেন, যেখান থেকে আপনি আপনার পিসি তৈরির সিপিইউ, কুলার, র্যাম, স্টোরেজ, গ্রাফিক্স কার্ড, মাদারবোর্ড, মনিটর, পাওয়ার সাপ্লাই সহ সকল ধরনের কম্পোনেন্টস আপনি বাজারের সেরা মূল্যে সিলেক্ট করতে পারবেন। তাছাড়া আপনার পিসিটিকে স্মার্ট অ্যান্ড সিকিউর করতে ওয়েবক্যাম, ইন্টারনেট সিকিউরিটি, স্পিকার, হেডফোন, মাউসপ্যাড সহ সকল ধরনের প্রোডাক্ট এই পিসি বিল্ডার ফিচারটিতেই পেয়ে যাবেন। আর দাম নিয়ে চিন্তা করার কোনো কারণই নেই, কারণ আমরা অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি বাজারের সেরা মূল্যে, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যা কিনা প্রতিটি প্রোডাক্ট সিলেক্ট করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এবং আপনার কার্টে যুক্ত হতে থাকবে। তাই সকল কম্পোনেন্ট সিলেক্ট করার পর আপনি চাইলে এটিকে সেভ করে রাখতে পারবেন কিংবা প্রিন্টও করতে পারেন। তাছাড়া এটিকে আপনি সরাসরি কার্টেও অ্যাড করতে পারেন। আর যে কোনো ধরনের অফার কিংবা ডিসকাউন্ট পেতে চাইলে আমাদের কাছে এটিকে সেন্ড করুন গেট এ কোয়ার্টে প্রেস করার মাধ্যমে। আমাদের সুদক্ষ টিম সেটিকে যাচাই বাছাই করে আপনাকে মোবাইল কিংবা ইমেলের মাধ্যমে ডিসকাউন্টেড প্রাইস, অফার কিংবা এটির সম্পূর্ণ দাম সম্পর্কে ধারণা দেবে। সবকিছু বেটে বলে মিলে গেলে আপনারা চাইলে ঘরে বসেই আপনার স্বপ্নের পিসিটি বিল্ড করতে পারবেন এবং চাইলে এটিকে ডেলিভারিও নিতে পারবেন। তাছাড়া এটিকে সরাসরি আমাদের থেকে পারচেস করতে হলে আমাদের ফিজিক্যাল শপটিতে ভিজিট করাই যায়, তাই না? যেমনটা আমি করেছি। তাই আমাদের ফিজিক্যাল শপের লোকেশন সংক্রান্ত সকল তথ্য জানতে প্লেলিস্টে থাকা আমাদের আওয়ার লোকেশন ভিডিওটি দেখে আসুন। তাহলে অ্যাটলিস্ট আমাদের শপটি কোথায়, আমরা তো আসলে কোনো ধরনের থার্ড পার্টি কেউ না, আমাদের শপ আছে। এছাড়াও আমরা 2014 সাল থেকে বাংলাদেশ কম্পিউটার সমিতি ও এলিফ্যান্ট রোড কম্পিউটার সমিতির একজন গর্বিত সদস্য। কারণ বাজারে অনেক ধরনের থার্ড পার্টি সেলার পাবেন যাদের না আছে কোনো দোকান, না আছে কোনো নাম। তাদের থেকে প্রোডাক্ট কিনে কিংবা পিসি বিল্ড করে জাস্ট আপনি ভোগান্তির মধ্যেই থাকবেন, এছাড়া কিছু না। এইসব ধরনের ভোগান্তি থেকে বাঁচতে চাইলে অবশ্যই ট্রাস্টেড সলিউশন থেকে আপনার স্বপ্নের পিসিটি বিল্ড করুন, কারণ প্রতিটি পিসি বিল্ড করার সাথে সাথে কিন্তু আপনি একটি নিশ্চিত গিফট পাচ্ছেন। তাই আমি যাচ্ছি আমার স্বপ্নের পিসিটি বিল্ড করতে, মানে এটা না, আরেকটি পিসি বিল্ড করতে ট্রাস্টেড সলিউশনের কাছে। আপনি আপনার আশেপাশে যারা আছে সকলকে নিয়ে চলে আসুন ট্রাস্টেড সলিউশনের ফিজিক্যাল শপ কিংবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনার পরবর্তী পিসিটি বিল্ড হবে ট্রাস্টেড সলিউশনের কাছ থেকে।